নমস্কার। আজ আপনাদের জন্য নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প টাইপরাইটার। আমাদের গল্পগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আপনি পরের গল্পগুলির নোটিফিকেশান পেয়ে যান। আজকের গল্পে বিভিন্ন চরিত্রে আমি প্রান্তিক ও হৃদম। শুরু হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প টাইপরাইটার। সন্ধেবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে বসে কি কতকগুলো কাগজপত্র পড়ছে, আর আমার পায়ের শব্দে চমকে উঠে বলল, তুমি? তোমার অফিসে আলো জ্বলতে দেখে ঢুকেছি, এখানে বসে আছো যে বড়? না না, কাজ আছে, তুমি বুঝবে না। সত্যি আমি বুঝতে পারিনি। দাস ব্যবসা করে, কিন্তু কী জাতের ব্যবসা সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা পাইনি আমি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আরও কি 10 রকম করে বেড়ায়, তা দাস শুধু নিজেই জানে। ভগবানও জানেন কি সন্দেহ। আমিও জানতে চাইনি, কারণ দাসকে জানি। সেই কলেজ জীবন থেকে ইউনিয়নের টাকা সরিয়েই হাত পাকিয়েছিল দাস। সেই থেকে ধাপে ধাপে কত দূরে সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতেও সাহস হয়নি আমার। জিজ্ঞাসা করতে পারেন, এসব সত্ত্বেও দুর্জন সঙ্গতি করি কেন? তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, দাসকে আমার ভালো লাগে। অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে। সেটা ওর তীব্র স্মার্টনেসের জন্য হতে পারে আমার মতে, কিন্তু মোট কথাটা হলো দাসের সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে। এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঢুকে পড়েছিল। একটা বেয়ারা নেই, 3 জন কেরানির একজনও নেই। মস্ত অফিস ঘরটায় সবুজ শেড দেওয়া আলোটার পাশে দাসকে কেমন প্রক্ষিপ্ত মনে হলো, যেন তক্ষুনি আমি বুঝলাম নিঃসঙ্গতা দাসকে মানায় না। ও ড্রয়িং রুমের জীব, ছাদের অন্ধকারে একলা বসে থাকবার জন্য সৃষ্ট নয়। ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে আমি বললুম, একলা একলা এতক্ষণ বসে জকের দন পাহারা দিচ্ছ নাকি? প্রায় তাই। বিশেষ ধরনের ব্যাক ব্রাশ করা চুলের ওপর দাস সযত্নে একবার হাত বুলিয়ে নিলে, এমন কতকগুলো কাজ আছে যা ডান হাতেই করতে হয়, বা হাতকে তা জানতেও দিতে নেই। তাহলে আমি যাই, বিরক্ত করবো না। আরে না, তুমি বসো, কাজটা শেষ হয়ে গেছে। পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখলো, লক দিয়ে চাবিটা ফেললো ট্রাউজারের পকেটে। তারপর দামি সিগারেটের টিনটা আমার দিকে ঠেলে দিয়ে বলল, একটা সিগারেট খেয়ে তারপর ওঠা যাবে। কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই আমার নজর পড়ল কোণের টাইপরাইটারটার দিকে। ঢাকনা খোলা, ঝকঝক করছে কিবোর্ড। রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে, আর সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্নের আকারে, তোমার সেক্রেটারির খবর কি? কোন সেক্রেটারি? দাসের ঠোঁটের কোণে সিগারেটটা যেন চমকে দুলে উঠল। আবার কোন সেক্রেটারি? মিস সুলতা পাল। ও আচ্ছা। ছাই জমে ওঠার আগেই অ্যাশট্রেতে সিগারেটটা ঝাড়ল দাস। কয়েকটা নরম ফুলকে উড়ে গেল পাখার হাওয়ায়। নো ট্রেস। কোনো পাত্তা পাওনি? না। আশ্চর্য, এমন করে কোথায় গেল মেয়েটা? অবজ্ঞা কুঞ্চিত মুখে আবার গোটা কয়েক ফুলকে ঝাড়ল দাস। ও ওসব মেয়ের কথা ছেড়ে দাও, চেহারাটা ভালোই ছিল, দেখেছিলে তো? নিশ্চয়ই পালিয়ে গেছে কারোর সঙ্গে। পালাবার কি ছিল? যতদূর তোমার কাছে শুনেছিলাম, কলকাতার একটা বোর্ডিংয়ে একাই থাকতো। আত্মীয় স্বজন কেউ থাকলেও তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। ওর যদি কাউকে ভালো লেগে থাকে তবে তাকে নিয়ে চোরের মতো পালাবার দরকার ছিল না নিশ্চয়। কে জানে, হয়তো কোনো রাইভাল ছিল। কলকাতায় থাকলে খুনটুন কিছু একটা হয়ে যেতে পারতো। এই ধরনের মেয়েকে নিয়ে কত নুইসেন্স হয় জানোই তো। তা হয়তো হয়, তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম কথা ভাবতে আমার কষ্ট হচ্ছিল। মিষ্টি চেহারার শান্ত ধরনের এই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানেই বসে টাইপ করতে দেখেছি। সামান্য একটু নিরীহ ঠাট্টাতেই যে মেয়েটির গাল রাঙা হয়ে উঠত, নিচু হয়ে যেত চোখের পাতা, তার মধ্যে ঠিক এসব জিনিস আমি আশা করিনি। আমি সাহিত্যিক নই, তবু সাহিত্যিকের ভাষায় আমার মনে হলো যে সব মেয়ে প্রথম প্রেমের জন্য চিরকুমারী হয়ে থাকে। সুলতা সেই দলের। কিন্তু সুলতা যে প্রায় 15 দিন নিরুদ্দেশ, এটা ঠিক কথা। কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয়। অতএব সে পালিয়েছে এটা ধরে নেওয়া যেতে পারে। দাস বলল, সেক্রেটারির ভাবনা নেই, আজও 3 জন ইন্টারভিউ দিয়ে গেছে। তবে মেয়েটা বড় ভালো কাজ করতো। তা করতো। দাস চুপ করে রইল। একটু আগে যে সিগারেটটায় বারবার টোকা দিচ্ছিল, অনেকটা ছাই জমাতেও এবারে সেটাকে ছাড়ল না। আমিও চুপ করে বসে বসে ছাইটা কখন ভেঙে পড়ে সেইটা দেখার জন্য অপেক্ষা করতে লাগলুম। আর ভাবতে লাগলুম, সুলতা এতখানি সাহস পেল কি করে?
সুতরাং একটু পরেই দাস যখন বলতে যাচ্ছিল এইবার ওঠা যাক, অন্তত আমার ওর মুখ দেখে এই কথাটাই বেরিয়ে আসবে বলে মনে হয়েছিল, ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে আসলো বাইরে। খোলা দরজা দিয়ে ভেজা ধুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে এলো ঘরে। দাসের সিগারেট থেকে ছাইটাকে কেড়ে নিয়ে চলে গেল। দাস বলল, বৃষ্টি নামলো যে, গাড়িটাও তো আনিনি। না থামলে বেরোনো যাবে না, বেশ ঘটা করে নেমেছে, ট্রাম পর্যন্ত যেতে গেলেও ভিজিয়ে ভূত করে দেবে। থামুক তাহলে। তাহলে একটু বসো তুমি, আমি একটা টাইপের কাজ সেরে নিই ততক্ষণে। উঠে টাইপরাইটারের দিকে এগোলো দাস। সুলতার সম্পর্কে ভাবনাটা ভোলাবার জন্য আমি একটি বাণিজ্য সংক্রান্ত পত্রিকা তুলে নিলাম টেবিল থেকে। এরপর মাল্টিপারপাস স্ক্রিনের ওপরে একটা প্রবন্ধ পড়বার চেষ্টা করতে লাগলাম। আলগা মনোযোগের ভেতরে কানে আসতে লাগলো বাইরের বৃষ্টির আওয়াজ, টাইপরাইটারের রোলারে কাগজ জড়ানোর খসখসানি, তারপরে খটখট করে গোটাকারের টাইপিংয়ের শব্দ। পরক্ষণেই দাস হেসে উঠল। হাসি কেন, ব্যাপার কি? এসো এখানে, দেখো কি মজা হয়েছে। আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। মজাই করেছে বটে একটা। ওপরে টেন্ডার বলে হেডিং দিয়ে তার নিচে 3বার টাইপ করে বসেছে একটি নাম, সুলতা পাল। অবাক হয়ে বললুম, এর মানে? সুলতা পালের নাম টাইপ করেছো কেন? মানেটা তো আমিও ভাবছি। লিখতে গেলুম টেন্ডার, লিখে বসলুম সুলতা পালের নাম, তাও একবার নয় 3বার। তাতে অস্বাভাবিক কিছু নেই। এতক্ষণ ধরে ওকে নিয়েই আমরা আলোচনা করছিলাম, আর ওর ব্যাপারটা এত বিস্ময়কর যে মনের ভেতরে ওর নামটাই ঘুরছিল। অন্যমনস্কভাবে তাই চেপে বসে আছো। তাই বটে। আজ 1 বছর ধরে এখানে বসে টাইপ করছে সুলতা, একেবারে ঘড়ির কাঁটার মতো। একটা দিন কামাই করেনি, 1 মিনিট লেট করেনি, 5 মিনিট আগে ছুটি নিয়েও চলে যায়নি কোনো দিন। এর প্রত্যেকটা চাবিতে সুলতার আঙুল জড়িয়ে রয়েছে। আবার আমরা দুজনে গম্ভীর হয়ে রইলাম। সুলতার শান্ত মিষ্টি মুখখানা আমি ভুলতে পারছি না। দাসের চোখ দুটো কেমন উদাস আর গম্ভীর হয়ে আছে। আমার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, তুমি কি ওকে ভালোবাসতে? বাইরে বৃষ্টি পড়তে লাগলো, ধুলোর তপ্তশ্বাস নেই, দরজা দিয়ে ঠান্ডা বিচে বাতাস আসছে। দাস দরজা বন্ধ করার কথা বলল না, আমিও উৎসাহ পেলাম না। শুধু বৃষ্টির শব্দ, আমাদের চুপ করে থাকা, আর ঘরের ভেতর কোথা থেকে উড়ে আসা একটা চামচিকের চঞ্চল ছায়া কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল। দাস স্তব্ধতা ভাঙল। টাইপটা সেরেই ফেলি। কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকিয়ে নিচের বাস্কেটে ফেলে দিল, জড়িয়ে নিল আরেকখানা, আর খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ। আমি টাইপরাইটারের টেবিলের কোণে দাঁড়িয়ে রইল। একটানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপিংয়ের শব্দ একাকার হয়ে গেল। কখনো কখনো স্পেসিং আর ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগলো। কতক্ষণ পরে জানি না, কেন যে তাও জানি না, হঠাৎ আমার চোখ নেমে এলো দাসের টাইপিংয়ের ওপর। কি আশ্চর্য, আগাগোড়া ক্যাপিটাল লেটারে সাজিয়ে কী ছাপছে ও! যা দেখলুম তাতে কয়েক মুহূর্ত আমার চোখকে বিশ্বাস করতে পারলাম না। প্রচণ্ড স্পিডে পাগলের মতো দাস যা ছেপে চলেছে তা এই। আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি। আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে পুরনো গ্যারেজের ভিতর একটা বড় কেবিন ট্যাঙ্কে ওর মৃতদেহ রয়েছে। আমি তার উপরে বল প্রয়োগে ব্যর্থ হয়ে, কিন্তু আর তো আমি চোখকে অবিশ্বাস করতে পারি না। যা দেখছি এ তো স্বপ্ন নয়। আমি আর্তনাদ করে উঠল, দাস, এ কী ছাপছো তুমি? এ কী ছাপছো? টুলের ওপরে দাস থরথর করে কেঁপে উঠল। একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিক কারেন্টের ছোঁয়ায়। যেন এতক্ষণ সে ঘুমিয়ে টাইপ করে যাচ্ছিল, হঠাৎ জেগে উঠেছে। আমি আবার বললুম, দাস, কি টাইপ করে যাচ্ছ তুমি? নিজের টাইপিংয়ের ওপর চোখ বুলাতে দাসের 10 সেকেন্ডও লাগলো না, আর পরেই পিছনের লাঠি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো সে। হ্যাচকা টানে কাগজটাকে টেনে বার করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে বলল, না না, আমি না, আমি না। আমি আরও কি বলতে যাচ্ছিলাম, দাস বলতে দিল না। মিথ্যে কথা, আমি না। জান্তব্য গলায় আবার চিৎকার করে উঠল সে। পর মুহূর্তেই ছুটে ঘর থেকে বেরিয়ে গেল, নেমে গেল রাস্তায়। আমার বিহবলতা কাটাতে আরও প্রায় 1 মিনিট লাগলো। তারপর যখন বৃষ্টির মধ্যেই পথে বেরিয়ে এলুম, তখন মাত্র 20 গজ দূরেই একটা লোক চাপা পড়েছে বাসের তলায়। কাছে না গিয়েও আমি বুঝতে পারলুম সে দাস ছাড়া আর কেউ নয়। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে ও আতঙ্কে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলাম, তাকে নিজের হাতেই তার শাস্তি দিল সুলতা। এরপরে একটিমাত্র কাজ আছে আমার, কোনো পাবলিক টেলিফোনে গিয়ে
পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজে সেই কেবিন ট্র্যাঙ্কটার কথা। শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প টাইপরাইটার। গল্পটি কেমন লাগলো জানান কমেন্টে। ভালো লাগলে লাইক করবেন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন।